वेलकम बैक टू अनदर वीडियो। तो आज के हमार एक सर्दी लेगे तई वसटा एक अन्यरकम होते। सो गाइस आज तुम्हारे एक रिसेपशन बिहाइंड द सीन देखाबो। तो रिसेपशने गए प्रथम जो काजटा करते हैं जो पोटा लाइट आटा सेट आप करते हैं। सो हमें और हमार फ्रेंड तो पोटा लाइटा सेट आप कर फार्स्टे। तो पोटाटा आगे वेडिंग आठटा आकार को गुछे रेखे। तो फार्स्टलि प्रथम दुटो पोटा दूदी के टांगे नेब। आशा करी ए सबाई जाने पोटा कि केमन भाई सेट आप करते हैं। सो आज तबुओ जरा बिगेनार जरा वेडिंग नतून शिखो बा लाइने नतून आसो, सो आशा करी भिडियो तुम्हारे अनेक हेल्पफुल है। और आज के फार्स्ट टाइम रिसेपशन बिहाइंड द सीन बनालम बिकज रिसेपशने फ्रेंड जेतम आज हमार भाई गए तो एक कैमरा कर दी। तो बोर्डर लाइन हमें पर नेब सब जेनारे का बला खा गए बोर्डर लाइन चाहते देवे हमारे प्राय पोटर लाइट प्राय सेट आप रेडी। और अभी चेके पीछन डीजे लाइट दुटो आपात अफ कर देव ग्रुप मारा समय पोटे नवर समय बिकज वही दुटो लाइट फेसे पड़छिल। तो वही दुटो हमें अफ कर देव तुम्हारा ख्याल रखे को अनयूजुअल लाइट जान ना थे हमारे सब काज कमप्लीट। एबार ओविक और गिम्बेलटा सेट आप कर। सो बिकज हमें हे मारब ग्रुप फटो सिंगल मनोर हमें फटो नब और ओविक भिडियो श्यूट कर। तो ओविक और गिम्बेलटा सेट कर एट आगे भिडियो तुम्हारा जो गिम्बेल्ट देखे एट से गिम्बेल डीजीआई रनी एस सी। तो हमारे ग्रुपे गिम्बेल दुटो। सो जदि कारो वेडिंग बेपारे कन्टैक्ट करार इच्छा है तो हमारे डिस्क्रिप्शन सोशल मीडिया लिंक देवा आछे तो ओखाने गिए एकटू चेकआउट करे निते पारो सबाई। सो ओई भिडियोटा खूब स्पीड कर दिए बिकज अनेक टाइम लागे सेट आप करते। फसिस तुम्हें एक बार कर ले तुम्हें पार्बे गिम्बेल सेट करते को बेपार नय। सो गिम्बेल पुरो रेडी दिए करते हैं। सो अभी जरा ट्रायल निच्छे रिंकी दी चले रिंकी दी के बसिए ट्रायल ना हे सब ठीक ठाक आज की लाइट और फोटारे ठीक ठाक जगह दिए दिए अभी प्रथम देखे क्लोज आप मैं एन फाँका छो जो फाँका अंतरे जे दीदी क्लोज आप मैंने जमन भिडियो लागे तेमटा नहीं ना हिलो बिकज रिसेपशन जान दुई घंटा बाद भीड़ हो जाए सब ग्रुप फटो ना हो तक और हम एका पा ना। सो तर एकड़ी एट कर निल अभी शुद्ध बोल मैंने पोज देखा और कि और जेमनटा क्जो कर एरपर हमें स्टील फटो तुलब पोज देखा से आलदा बेपार और शेषर दिखे आउटडोर किचु आ देखा पा जो हमें नीचे गए आउटडोर करी तो भिडियो श्यूट करते बिकज अनेक अंधकार छो और अनेक लोक जन छो तो आउटडोर श्यूटा करते जो इनडोरे जो आउटडोर भिडियो से शूट करो देखते पा। सो यहाँ हे कि क्लोज आप भिडियो जो भिडियो लागे तो वही और काजटाओ कर बिकज और जगह लागे। तो चले एन थे ग्रुप मारा शुरू हो फार्ष्ट ग्रुप छो बोलते एरपे तो प्रचंड भीड़ और खुबी ताड़ाहुड़ो है। दीदी डे लाइट इनडोर फटोगुलो एफबीते पोस्ट कर दिए तुम्हारा गए चेक करते। एन जेटा यूज करब निकन जेड फाइव विथ 50mm लेंस और ओविक जेटा यूज कर निकन जेड फाइव 40mm लेंस। तो हमें ग्रुप मेरे जा ग्रुपे स्टील लागे बाट जेमन जेटा लागे इम्पोर्टेंट से नहीं हमार भाई जाच्छे भाई नीचे गए हे आउटडोर मारते मैंने पैंडल जो रिसेपशन लुकटा मैं प्रथम गेट टेट सेगल जे भिडियो लागे और कि तो सेटार जन दूजने जा लुकटा लागे मैं भिडियोते लागे एस क्लिपटा। सो तुम्हारा नहीं आगे बिकज किन मैं वेट कर ले जो भीड़ हो तो भीड़ हो गेटर सामने लोक सरते चाहे ना तुम्हें किलिप्ट
খুব অসুবিধা হবে। সো ফার্স্টলি তোমরা এইসব নিয়ে নেবে, বিকজ যেগুলো মনে হবে যে তোমাদের পরে অসুবিধা হতে পারে সেইগুলো নিয়ে নিও। এই শুটে কী হয়েছে গাইস, আমাদের সব শুট কমপ্লিট, তো প্যান্ডেল খুলে হাওয়া, আমরা যখন বাড়ি আসবো তখন রাতে 1টা বাজে, তখন আসার সময় দেখি প্যান্ডেলে সব কিছু খুলে নিয়ে যাচ্ছে, খুব চটজল দিচ্ছিল আর কি। দেখবে বাড়িতে দেখা পাচ্ছি গেটের সামনে, এটা এখন ফ্যাশন বা রিচুয়াল মানে কী হয়ে দাঁড়িয়েছে, একটা বেশ কিন্তু সুন্দর লাগে, খুবই সুন্দর লাগছিল। সো গাইস এখানে এদের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে কি ক্যামেরাটা আমার ভাইয়ের কাছে দিয়ে দিয়েছিলাম, ও ফটোশ্যুট করতে পারে টুকটাক ফটো তোলে, তো গ্রুপ ফটো এমন কোনো ব্যাপার নয়, তো ও ফটো তুলছে আর ফুটেজ প্রায় শেষের পথে, একটু টাইম নিয়ে ধরে ধরে নিতে হবে বিকজ এগুলো ইম্পর্টেন্ট জিনিস আর কি। এইসব দিন সুন্দর মুহূর্তটাকে বন্দি করার জন্যে সুন্দর দেখাবে আজ থেকে 10 বছর পরে যখন তুমি এগুলো দেখবে। সো এরপরে দাদাকে খুঁজে পাওয়া গিয়েছিলো, সো তার জন্য একটুগুলি তোমাদের দুজনের কাপল ফটো মানে দুজনে একটা পোস্টও দিয়ে নিয়ে এলো, আমি যেহেতু লাগবে সো তার জন্যে যতটা পেরেছি ততক্ষণ নিয়ে নিয়েছি। দাদা শুধু কাঁদছিলো, আমাদের মধ্যে ছুটছিল, সো যতটা আমরা পেরেছি ক্লিপ রেখে দিয়েছি বেশি করে আর কি। তোমাদেরকেও বলবো যে সিঙ্গেল ফটো পোর্ট্রেট বা ইম্পর্টেন্ট ফটোগুলো যেগুলো তোমাদের মনে হয় সেগুলো তোমরা রতে করো, বিকজ রতে করলে তোমাদের হাতে অনেকটা এডিটের খোলামেলা অনেকটা থাকবে, অনেক এডিট করতে পারে রতে করলে, আর কোয়ালিটিও অনেক অনেক বেটার পাবে। সো এরপরে গ্রুপ মারা শুরু হয়ে গেছে, দেখাচ্ছি আমার ভাই ক্যামেরা হাতে ধরে আছে, আমি একটু ভিডিও করছিলাম, পরে একটু আমি সাইডে চলে যাব। এখানে মেয়ের বাড়ি থেকে সব লোকজন এসেছে, সো অনেক গ্রুপ লোকজন ভিড় হচ্ছে, আস্তে আস্তে মিলছে দেখছে। সো অভিক এখানে গ্রুপকে দাঁড় করিয়ে দিচ্ছে, তোমরাও এক কাজ করবে, গ্রুপ হুট করে ওরা নিজেদের মতো এসে দাঁড়িয়ে যায়, এবার তোমরা তোমাদের নিজেদের মধ্যে ঠিক করে নেবে যাতে বেটার দাঁড়াতে পারে, যেন সবাই ফ্রেমে আসে, একটু ভালোভাবে দাঁড় করিয়ে নেবে আগে পিছু সাইডে করে বসিয়ে। সো হলওয়ারটা অনেক বড় ছিল, সো তার জন্য আমাদের জায়গার কোনো অসুবিধা হয়নি, 50 mm লাগিয়েও অনেকটা দূরে গিয়ে গোটা গ্রুপ নেওয়া যাচ্ছিলো, নাহলে আমি ভেবেছিলাম 16-50 লেন্সটা ইউজ করবো বিকজ ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, আর গ্রুপেরও 2-1টা ভিডিও নিয়ে নিও, এগুলো এক কথায় সেই স্মৃতি, মানে আজ থেকে কতদিন বাদে তুমি দেখলে তোমার ভালো লাগবে, যার জন্য আমাদেরকে নেওয়া আর কি। সো গিম্বেল ইউজ করতে গেলে পিছনে একজনকে রাখবে এই ভিড়ভাড়টার সময়, বিকজ বলা যায় না তুমি কার গিয়ে ধাক্কা মারো। সো আমার ভাই ওকে কোম্পানি দিচ্ছিলো যাতে পিছন। সো এই করে অনেকটা টাইম চলে গিয়েছিলো গ্রুপ ফটো, তারপরে দিদিকে ফিরে একা পেয়ে গেছিলাম। সো অভিক তার ক্লোজ আপ ফ্রেড নিতে শুরু করেছে, দেখা পাচ্ছি অভিক বৌদির সিংহাসনে উঠে গিয়েছে, গিয়েছে কান্তে ভিডিও মাস, বাট দেখতে হয়তো খারাপ লাগবে যেইভাবে কি, বাট যখন আউটপুটটা তোমরা দেখবে তখন খুব সুন্দর লাগবে। এই আউটপুটের গোটা একটা ভিডিও মানে ভিডিও ইটের পরে আমরা আমাদের পেজে পোস্ট করব, তো সেখানে তোমরা দেখতে পারো। রবি দিদিকে দেখাচ্ছে, দেখো দেখাতে হবে বিকজ তুমি ঘাড়ে উঠে কী করলে সেটা দেখাতে, আউটপুটটা দেখাতে হবে, তো আরেকবার নিয়ে নিচ্ছিল বিকজ অনেক লাগে ক্লিপ, যতটা ক্লিপ করতে পারবে এডিটের সময় অনেকটা হাতে তোমার অনেকগুলো ক্লিপ থাকবে, তুমি চয়েস করতে পারবে যে একটা ছেড়ে একটা নেওয়ার। সো এরপরে আমার আউটডোর শুরু হয়ে যায়, সো আউটডোরে যেমনটা আমি সেট আপটা করেছি দেখো, গোডেক্স EDI-200 প্রোটা উইথ তার একটা সফট বক্স, আর এবারে আমার 85mm ইউজ করেছি, আর এবারে পিছনের ডিজেল লাইট দুটো লাগিয়ে দিয়েছি বিকজ সিংহাসনের উপর যদি লাইট পড়ে আমার কোনো প্রবলেম নেই, আরও বেটার আসবে। আর আমার ভাই পোজ দেখাচ্ছে, আর সিংহাসন থেকে কিছুক্ষণ মানে কিছুটা আগে দাঁড়িয়ে করিয়ে দিচ্ছি যাতে আমি ব্যাকগ্রাউন্ডটা ব্লার পাই, সেখানে খুব সুন্দর সুন্দর পোজও দেখাচ্ছিলো আর আমি সেগুলো ক্লিক করছিলাম, তো পোজ দেখালে আর ক্লিক করলে খুব তাড়াতাড়িও হয় বিকজ দিদি এখনকার সময় কী বলতো, পোজ তুমি দেখাবে ওর দিতে সুবিধা হবে, তুমি বলে যেগুলো 2-1টা বলবো আর আলাদা বাদবাকিগুলো দেখাবো আমাদের কিছু। সো ফুটেজগুলো তোমাদেরকে দেখা পাচ্ছ অন স্ক্রিনে দিয়ে দিচ্ছি 2-1টা, আর বাদবাকি আবার FB-তে গিয়ে তোমরা দেখতে পাবে। আর এখানে মেয়ের বাড়িতে লোক এসে শুধু সিংহাসনে বসতে যাচ্ছিলো, তো আমি বুকে বুকে আবার উঠিয়ে দিচ্ছি বিকজ আমাদের ব্যাকগ্রাউন্ডটা ফাঁকা লাগবে,
সো এই টাইমে এটা ইম্পর্টেন্ট আমাদের। এখানে দিদির লুকগুলো বেশি নিয়েছি বিকজ দাদা তখন আসেনি, দাদার সাথেও নিয়েছি, চার মাসটা চলে যাওয়ার মতো অ্যালবামে দেওয়ার মতো ফুটেজ আমি নিয়ে নিয়েছি, কোনো অসুবিধা হবে না। অনেক রকম পোস্ট ছিল, চিল হাসি, মানে পোস্ট দিয়েই যাচ্ছিলাম, পোস্ট নিয়েছিলাম, এরকম ব্রাইট ভালো লাগে। বিরাট অনেকটা বিয়ে বাড়িতে গিয়ে তারা দিতে পারে না, লজ্জা করে, সো তারা যদি ঠিকঠাক করে না উঠতে পারে, বাট অ্যালবাম ফটোগুলো তো ভালো আসবে না, আর পরে দিনটাকে আর ফিরে পাবে না। সো যারা বুকিং করবে তারা প্লিজ দয়া করে আমাদের সাথে কনসিডার করো, একটু ভালোভাবে পোস্ট দেবে হাসি মুখে, মানে তোমাদের দিনটাকে আমরা ঠিক করার জন্য আমরা এটা এসেছি, বাস তোমরা যদি না ঠিক করে আমাদের টাইম দাও তাহলে কেমনটা হবে। সো রিঙ্কি দিয়ে আমাদের অনেক টাইম দিয়েছে, সকালের ফটোগুলো অনেক বেস্ট এসেছে, আবারও বলছি এফবিতে পোস্ট করা আছে, গিয়ে দেখে আসতে পারো, খুব সুন্দর রেজাল্ট এসেছে। আর এই যে রিটার্নের প্রো পাওয়ার, মানে সেটা তোমাদের অন দ্য ওয়ে, মানে লোকেশানে তোমাদের ঠিক করতে হবে, আমি যেই এখানে কত ইউজ করেছি সেটার উপর কিছু ডিপেন্ডস হয় না। এখানে আমার পাওয়ার ছিল 1/4 মতো, সো 1/4, 1/8 এমনটা রাখছিলাম, বিকজ আমি ব্যাকগ্রাউন্ডটা হালকা ডার্ক রেখেছিলাম, তার জন্য শাটার স্পিডটা একটু বাড়িয়েছিলাম 500-640 সামথিং। আর আমার ভাই পোজ দেখে যাচ্ছে আর রিঙ্কুদি পোজ দিয়ে যাচ্ছে, আর আমার ফটোশ্যুট করতে খুবই মজা লাগছিল। সো ফটোগুলো প্রায় আমার এডিট কমপ্লিট হয়ে গেছে, সিঙ্গেল ফটো, এখন আবার আলাদা সেট আপ করতে হয়েছিল। ব্যাস এরপরে আমরা নিচে চলে যাব, গিয়ে আউটডোরটা মারবো ও গেটের সামনে, যে গেটের সামনে ভিডিও ক্লিপগুলো দেখলে ওখানে গিয়ে কয়েকটা আউটডোর মারবো, কাপল পোজ বলতে পারো, রোডের উপর দাঁড়িয়ে ব্যাকগ্রাউন্ড ব্লার, নিচে লাইটিং আছে, সেখানে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে সব কিছু। আমার বাড়ি যাওয়ার সময় অবিকল ভিডিও ফুটেজগুলো চেক করছি, দুই একটা ফটো নিয়েছিল, আর আমি আমার সফটওয়্যার গুছিয়ে নিচ্ছি, সব গুছানো প্রায় কমপ্লিট। তো তখন প্রায় বাজে রাত 1টা, একটু তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো, বাট বাড়ি আসতে আমাদের